চীন কি সত্যি পানি দিয়ে ভারতকে হুমকি দিচ্ছে? বিষয়টা কিন্তু একেবারেই সিনেমা না, এটা বাস্তব। তিব্বতের ইয়ারলং শ্যাংপো নদী ভারতের অরুণাচল হয়ে ব্রহ্মপুত্র নামে আসামে প্রবেশ করে। এখন চীন এই নদীর উপরে বিশ্বের সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিক ড্যাম বানাচ্ছে। সমস্যা হলো এই ড্যাম দিয়ে চীন চাইলে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে, যুদ্ধ বা রাজনৈতিক সংকটের সময় হঠাৎ পানি আটকে রাখা কিংবা অতিরিক্ত পানি ছেড়ে বন্যা ঘটানো, দুটোই মারাত্মক ক্ষতি করতে পারে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে। ভারত একে বলছে ওয়াটার ওপেন থ্রেট, আর চীন বলছে এটা নাকি শুধু বিদ্যুৎ তৈরির জন্য।